হ্যালো এভরিওয়ান, তো ফ্লিপকার্ট থেকে একটা শাড়ি আমি অর্ডার করেছি। সরস্বতী ফেব হয় ব্র্যান্ড। আর শিফন শাড়ি প্লেনের মধ্যে দিয়েছি, কালার হচ্ছে মেরুন। অনেক কালারই ছিল, মেরুন কালারটা আমি নিয়েছি। তো চলো এবার আনবক্সিংটা করে দেখি কেমন এসেছে। আর শাড়িটা অনেকটা সুন্দর এসেছে, আর সাথে একটা কোমরের বেল্টও দিয়েছে বাঁধার জন্য। আর এটার সাথে হোয়াইট বা গোল্ডেন কালারের ব্লাউজ, ডিজাইনিং ব্লাউজ ভালো মানাবে। তো কেমন লেগেছে তোমাদের এই শাড়িটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, যদি তোমরা এটা নিতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি কমেন্টে দিয়ে দেবো লিঙ্কটা। বাই বাই।